ইউটিউব বন্ধুরা, তা তোমাদেরকে আজ একটা ওই দেখো একটা জিনিস দেখাবো, ঠিক আছে? এখানটা আছে। তা দেখানোর আগে একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, যেটা ইউটিউবে চলছে। হ্যাঁ, এই ভিডিওটা ভাই যদি শেয়ার করো তাহলে রাস্তায় টাকা কুড়ি পাবা, নাহলে মোবাইল কুড়ি পাবা। হ্যাঁ, মায়ের কসম, বাপের কসম, বোনের কসম, তারপরে কি বলছি মক্কার কসম। হ্যাঁ, তারপরে বলছি শিবের কসম, আর কত কসম দেখবো রে ভাই, এই ইউটিউবে চলছে। হ্যাঁ, একটা যত লাইক লিলি করলে খেলা। 2000 টাকা কুড়ি পাবেন বন্ধুরা। হ্যাঁ, তাহলে একটা লাইক করে দিলি 2000 টাকা কুড়ি পাওয়া যাবে ভাই। তাহলে এবার হ্যাঁ, তোরা ভাবো। হ্যাঁ, বাপের কসম, মায়ের কসম, ভাইয়ের কসম, ইউটিউবে সব চলছে। সব ভালো থাকেন ভাই, সেটা দেখাইতে পারলাম না। ভিডিও শেষ, রিলস।